এই একটা বিকেলের কোরাস শোনাতে পারিস? সেই যে মকর সংক্রান্তির রাতে, শিশির মাখা কার্তিকের সকালে, কিংবা শীতের শেষের বিকেলগুলোয় যখন বোলপুরের পাতা ঝরত, তখন যে গানখানা শুনিয়েছিলি, ওই যে সে এক রূপকথারই দেশ, ফাগুন যেথা হয় না কভু শেষ। ভিতর ডিম, লক্ষ্মী পেঁচার মতো তো মুখটা করে রাখতিস, আর বিকেল হলেই কোথায় হারাতি রে তুই? যখন বর্ষায় কোপায় ভরে যেত, তুই আমায় না বলে পা ডুবিয়েছিলি কেন রে একা একা? আমার পলাশ কই, তুই যে দিবি বলেছিলি। আমি সেই কবে সন্ধ্যায় পুকুর থেকে ফেরা হাঁসের দলের কাছে তোর খবর পাঠিয়েছি, কলকা পারে বিনুনি বেঁধে ঠাঁই দাঁড়িয়েছিলাম হস্টেল করিডোরে তোর প্রিয় লাল মেঝে। তারপর সন্ধেবেলা যখন প্রদীপ জ্বলল তুলসীতলায়, সে আলোয় আমি ঘরে ফিরেছি। তবে সে বহুদিন আগের কথা, তাও বছর সাতেক হবে। কি বল, আমার সেই বর্ধমান থেকে রামপুরহাট ফেরা রেলগাড়ির কামরা, ঘাস জমি থেকে লাল মাটির উঠোন, হপ্তা শেষে বাড়ি ফেরা, তুই কতক্ষণ সাইকেল চালিয়ে আসতিস একবার আমায় দেখতে, ঘেমে নে একসা, কতক্ষণ আর ট্রেন দাঁড়াতো প্রান্তিক স্টেশনে? 30 সেকেন্ড ব্যাস, এইটুকুই প্রেম, চোখে চোখ, তারপর ট্রেন ছেড়ে যেত। তুইও যেতিস চলে, মনটা খারাপ করে রেলগাড়ি ছুটত কোপাই, বাতাসপুর, মল্লারপুর। এই লালমাটি জানে সোনালি চিল আর রাজকন্যার প্রেমের গপ্প, পড়ে পাওয়া 14 আনার মতো 30টা সেকেন্ড, নীল ট্রেন, চেনা সেই ঘামের গন্ধ। চল ফের একবার ছাতিমতলার স্কুল বাড়িতে ভর্তি হব, শুকনো পাতায় করমর করে হেঁটে বেড়াবো ফাগুন মাসে, আমি পলাশ কুড়োবো, তুই বকুনি দিবি। এই দাড়ি ভর্তি ছেলেটার সাথে মিশে গিয়েছে বহু যুগ ধরে সোনাঝুরির বনে, বাউলার গানে, শুকনো পাতায়, সাঁওতাল মেয়ের মায়া ধরানো চোখে, দুষ্ট ছেলের কাদা মাখা পায়। তারপর সেই লাল মাটির ধুলোয় এসেছে বর্ষা মঙ্গল, এসেছে কাশ, শালুক, আশ্বিনের ক্ষেতে শ্যামাপোকাদের মতো করে আমরা থেকে গিয়েছি বারংবার মেজে থাকার কবিতায়, বছর বছর ফিরে এসেছি একই চেপে ধরা হাতে, ছেলেবেলা থেকে শাড়ি পাঞ্জাবি পর্যন্ত। যে দেখ, শরৎরানীর চলে যাওয়ার সময় হলো, 2 দিন পরেই তো বিয়ে, আমার মলমল শাড়ি কই?